নমস্কার বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা দেখব আমার পাখিকে আমি কীভাবে ট্রেন করেছি। আমি ওকে প্রতিনিয়ত খাবার সময় ওকে জাস্ট একটু বলি মুভস মুভস মুভস, এবং সেই কথা শুনে এটা অটোমেটিক্যালি শিখে গেছে। এখন ও খাবার সময় ওকে যদি আমি বলি মুভস মুভস, ও ঘরে। চলুন দেখি ও কীভাবে করছে। মুভস, টিকু মুভস মুভস moves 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 again moves, আরেকবার মুভস করো, আরেকবার করো, আরেকবার করো, গুড গুড। চলো আরেকবার করো টিকু, আরেকবার মুভ করে দেখাও। চলো মুভস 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 করে দেখাও, দেখাও মুভস মুভস। চলো ঘোরো, আরেকবার ঘোরো, মুভস মুভস করে দেখাও, মুভস করে দেখাও, মুভস দেখাও, মুভস। আরেকবার মুভস, না ঘুরলে আমি দেব না। ঘোরো ঘোরো, মুভস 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 মুভস। আরেকবার মুভস মুভস দেখাও, মুভস আরেকবার করো, মুভস মুভস করো, মুভস মুভস। গুড। ওকে, ভিডিওটা যদি সবাইকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। বাই বাই।